আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আপনি যদি আপনার পিসির স্পিডটাকে অনেক বেশি বাড়িয়ে তুলতে চান, তবে আপনার পিসিতে অবশ্যই একটি এনভিএমই ইনস্টল করতে হবে বা এনভিএমই লাগাতে হবে। তো আজকের ভিডিও থেকে আমরা শিখব কিভাবে আপনি খুবই সহজে আপনার পিসিতে এনভিএমই লাগাতে পারবেন। তো এখানে একটা কনফিউশনের জায়গা কিন্তু আছে, সেটা হচ্ছে কোনটা M.2 কোনটা এনভিএমই। আমার চোখের সামনে যে জিনিসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এনভিএমই। এখন প্রশ্ন আসতেই পারে, আমি বুঝলাম কিভাবে এটা এনভিএমই। দেখেন, যেটা এনভিএমই সেটা যে ছোট্ট সোনালী কালার যে পার্টটা সেটা থাকে একটা, যেটা M.2 সেটার পার্ট থাকে দুইটা, যেটার দুইটা পার্ট সেটা হচ্ছে M.2, যেটার একটা পার্ট সেটা হচ্ছে এনভিএমই এসএসডি। এসএসডি তিন টাইপের বর্তমান আপনারা দেখতে পান, সেটা হচ্ছে একটা সাটা এসএসডি যেটা 2.5, যেটা প্রত্যেকের পিসিতেই লাগানো যায়, আর যেটা এনভিএমই অথবা M.2 সেটা অবশ্যই যে পিসিতে ইনস্টল করবেন সেই পিসিতে পোর্ট থাকতে হবে এবং এনভিএমই সাপোর্টেড থাকতে হবে, নাহলে কিন্তু আপনি লাগাতে পারবেন না। তো এবার আসুন যে আমরা আমাদের পিসিতে খুবই সহজে এনভিএমই কিভাবে লাগাবো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রথম কাজ হচ্ছে আপনার এনভিএমইটাকে ধরতে হবে সোজাভাবে। এই এনভিএমইতে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে সোজা পার্ট। তো এরপরে আপনারা দেখেন এই যে মাদারবোর্ডের যে পোর্টটা আর কি, যেখানে এনভিএমই লাগানোর পোর্টটা, আপনারা সেখানে আলতোভাবে এনভিএমইটাকে ধরবেন। ধরার পরে এই যে এখানে এসে জাস্ট একটু একটু উপর করে ধরবেন আর কি, এভাবে উপর করে ধরে এভাবে করে জাস্ট লাগাই দিবেন। এই যে একটু ঠেলা দেন, দেখেন লেগে গেল। কিন্তু এখন কি করতে হবে, আপনাদের মাদারবোর্ডে যদি এরকম একটা লাগানোর মতো জিনিস দেওয়া থাকে তাহলে তো ভালো, আর না থাকলে এখানে নাট লাগাতে হবে। তো এখানে এটাকে আপনি একটু চেপে ধরেন, ধরার পরে এটাকে কি করেন, এটাকে আলতোভাবে এটার ভিতরে কি করতে হবে, ঢুকাই দিতে হবে। তো আমি এই যে ঢুকাই দিলাম, এখন এটাকে একটু ঘুরিয়ে এখানে হালকা একটা চাপ দিয়ে দিলাম, দেখুন এটা কিন্তু টাইট হয়ে গেছে, এই যে এনভিএমইটা কিন্তু লেগে গেছে। তো এভাবে খুবই সহজে আপনি কিন্তু লাগাতে পারবেন। আর যদি খুলতে চান তাহলে কি করতে হবে, তাহলে যদি নাট থাকে নাট খুলবেন, আর না হলে এনভিএমইটাকে ধরে নেবেন। এরপর এটাকে ধরে একটু উপরের দিকে চাপ দিলে এবার আপনারা যদি টান দেন আলতোভাবে তাহলে কিন্তু খুলে যাবে। ঠিক আছে, আবারও বলতেছি, যখন লাগাবেন তখন এনভিএমইটাকে ভালো করে ধরবেন। ধরার পরে এই যে পোর্টটা পয়েন্টটা এটাকে নিয়ে উপরের দিকে, ঠিক আছে, একটু আলতোভাবে ধরবেন, খুব সাবধান। হ্যাঁ, এখানে বেশি জোরে চাপ দেওয়া যাবে না কিন্তু। এই যে লেগে গেল, লেগে যাওয়ার পর এটাকে আবার সুন্দর করে ধরে এই যে পোর্টটা এটাকে এভাবে করে বসিয়ে হালকা একটু নিচের দিকে এরকম চাপ দিবেন, যদি আপনাদের এরকম অপশন থাকে। আর না থাকলে এখানে নাট লাগাতে হবে। এই তো হয়ে গেল। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা খুবই সহজে এনভিএমই বলেন M.2 বলেন যেটাই বলেন আপনারা অনায়াসে কিন্তু লাগাতে পারবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।